নমস্কার বন্ধুরা, স্বর্ণাবলাইক্স ট্রেন অ্যান্ড ইলেকট্রিক চ্যানেলে কিন্তু অনেক অনেক স্বাগত। আজকে আমি দুটো জিনিসের আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। একটা হচ্ছে আপনার সোলার চার্জিং ইউপিএস, সিএফএল ইউপিএস। এটা সিএফএল ইউপিএসের আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। আর একটা 12 ভোল্টের ডিসি ফ্যানের আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। তো আজকে এই দুটো আনবক্সিং করব। ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিই কি কি এনেছি। একটা সিএফএল ইউপিএস, একটা সেট্রনের ফ্যান এনেছি। সিলটা এটা খুলে দিয়েছি, এটা খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা খোলা হয়ে গেছে, কিন্তু তাও এখনও আছে। এটা খোলা হয়ে গেছে, কিন্তু এখনও এই দুটোর খোলা হয়নি। তো চলো আস্তে আস্তে খুলে। আমি যাচ্ছি কাঁচি আনতে। কাঁচি বা যেখানে একটা চাকুই, কাঁচি নিলাম, কাঁচি নিয়েছি। এবার ওপেন করব, ওপেন করে কি আছে আপনাদেরকে দেখাবো। তো চলুন, এটা ব্যাক ক্যামেরা এটা আমি ব্যাক ক্যামেরা করে নিয়েছি। এবার এটাকে আর একটা ট্রাইপডে ফাঁসিয়ে দেবো। এইটা ওপেন করবো, ঠিক আছে। ওপেন করছে, একটু নিচে নামবে। রেখে এটাকে ওপেন করবো। এই যে আমি এখানে এটাকে কাটছি। সিএফএল আনবক্সিং আপনার সামনে সিল কাটলাম। এই একটা 9 ইঞ্চি সুইফট ফিউচার সোলার, আর এখানে দেখে নিন কি লেখা আছে। 12 ওয়াট 12 ভোল্টের একটা ফ্যান। তো এটারও কেটে নিচ্ছি আমি পুরো। এটাও কেটে নিলাম। এবার একটু দূরে যাই, কারণ হচ্ছে এবারে আনবক্সিংটা করব। করছি, তার জন্য এটাকে ওপেন করলাম। ফার্স্ট এইরকম আছে, ইনভার্টারটা বার করলাম। আমার হাতে ইনভার্টারটা রাখলাম, ঠিক আছে। এবার ফার্স্ট অফ অল একটা ওয়ারেন্টি কার্ড দিচ্ছে, ওটা আমরা ভেতরেই রাখবো। মেন জিনিসটা আবার বার করবো, আমাদের আসল ইনভার্টারটা। এবার ফোনটা নিচ্ছি, এবার ইনভার্টারটার ব্যাপারে বিশেষ কিছু আলোচনা করব। এটা হচ্ছে সিএফএল ইনভার্টার।
এই যে ব্যাক লুকটা, এটা হচ্ছে ইউপিএস অনের আর এটা হচ্ছে এলইডি অনের। এলইডি মানে সামনে একটা এলইডি আছে। 1 2 3 তিনটে প্লাগের সুইচ পেয়ে যাচ্ছেন। 1 2 3 তিনটে সুইচ। আর এইটা হচ্ছে ওপরের একটা হোল্ডার দেওয়া, এইখানে সুইচ। ব্যাটারি চার্জিংয়ের জন্য একটা এসি কেবিল দিয়েছে ভালো কোয়ালিটির, একটা চার্জিংয়ের জন্য ভালো কোয়ালিটির এসি কেবিল দিয়েছে। এবার সামনের লুকটা দেখা যাক। এখানে একটা হ্যান্ডেল দিয়েছে ক্যারি করার জন্য। এইটা হলো কিছু একটা ফ্রন্ট লুক। ফ্রন্ট লুকে আছে হচ্ছে 60 ওয়াট এলইডি হোম ইউপিএস। ইন্ট্রোডিউসিং দ্য নিউ ট্রিকল চার্জিং সিস্টেম। এখানে লেখা আছে বন্ধুরা ফুল কপার ট্রান্সফরমার, জানি না কি ট্রান্সফরমার। সুপার পাওয়ার এলইডি, এখানে ওভারলোড, লো ব্যাটারি, ইউপিএস আউটপুট অন, পাওয়ার অন, ট্রিকল। তিনটে এলইডি দিয়েছে, ট্রিকল চার্জিং। আর সেরকম কিছু নেই, যে ইউপিএস। তো এটা টেস্টিংয়ের জন্য আমাকে ফার্স্ট অফ অল এটা ওপেন করতে হবে। তো এটা টেস্টিংয়ের ভিডিওটা আমি পরে দেবো। আজকে এটা আনবক্সিং করলাম, চালালাম। ঠিক আছে, আমাদের সেই ইউপিএসটা এখানে রাখলাম। আবার যেই বক্সটা ফ্যানের কেটেছিলাম ওইটা আবার ভেতরটা ওপেন করতেই একটা খুব সুন্দর ব্লু কালারের একটা ফ্যান আছে। বন্ধুরা সেই 12 ভোল্টের ফ্যানটার লুক। ভেতরে একটা ব্লেড দেওয়া আছে। আর আই থিঙ্ক এটা 775 ইউজ করা হয়েছে। 775 হোক না হোক, 775-এরই কিছু এটা মোটর ইউজ করা হয়েছে, যা আমি দেখতে পাচ্ছি। না দেখতে পাচ্ছি না, আই থিঙ্ক এটা 775 টাইপেরই ইউজ করা হয়েছে। এটার হচ্ছে 12 ভোল্ট ইনপুটের ওয়্যার। এটা সেট করতে হবে। আরও অনেক কিছু দিয়েছে এর ভেতরে। আর দিয়েছে হচ্ছে একটা স্ট্যান্ড, রাখার স্ট্যান্ড। তার নিচে 1 2 3 4 চারটে ইয়ে আছে। একটা রড দিয়েছে প্লাস্টিকের, একদম প্লাস্টিকের, এটাও প্লাস্টিকের। তো চলুন এটাকে আপনাদের সামনেই অ্যাসেম্বল করি। ফার্স্ট এই রডটা এখানে ঢুকে গেল, ঠিক আছে। সেকেন্ড এবার ফ্যানের রডটা এটা করে বসবে। এই যে ফ্যানের এখানে রডটা লেগে গেল, তারপরে ফ্যানেরটা ঠিক এইরকমভাবে বসবে। এবার একটু চেপে দিতে হবে, চাপার পরে একটু এবার এরকমভাবে দিয়ে দিতে হবে, ঠিক আছে। বসে গেছে এটা। আর এটা কিন্তু 360 আছে, এটা কিন্তু এরকমভাবে ঘোরাতেও পারবেন, ঠিক আছে। তো এটার কোম্পানি হচ্ছে সেট্রন, আর এটা হচ্ছে পাওয়ার টেকের ইউপিএস। তো চলুন এবার ফ্রন্ট ক্যামেরা কর। তো বন্ধুরা এই ছিল আজকের ইউপিএস আনবক্সিংয়ের ভিডিও আর একটা ভিডিও। তো এবার ফ্যানটা টেস্টিং করে দেখান।